Hello, my dear young learners. How have you been at your home now? I hope you all are well at your home and having a good time. And you know, our days going on, our school is closed, but with the teachers are trying to continue your study. I hope you are enjoying our classes. So, my dear young learners, today I will discuss again on completing sentence. In my previous class, I discussed most of the rules. Now, I will discuss today on some other important rules. I hope you will enjoy it. So, let's start our today's session. Okay, look here, at the very beginning, I wrote the first sentence, if you call me, if you call me. So, to complete this sentence, you have to know the structure of the sentence. Look, the structure of the sentence, if the sentence starts with if, or, had, or providing that or provide that. So look, if the sentence starts with if, had, providing that or provided that. If the sentence starts with like that conjunctional word, then given part, look here, the part is in present form, so other part will be will or shall plus given. That means if jukto ongsho ti jodi present form hoy, here the verb is in present form, so other part will be future form, will or shall given. So what will it take? If you call me, then I will help you. So, this sentence, look here, this sentence, I will help you, I wrote here as the verb here in present form. So, if the verb in present form, then other part will be in future form, and that will be will or shall and given. So ei ongsher sathe orther mil rekhe amra ki likhlam, I will help you. If you call me, and you also may write I will do it, I will call you. But all these will depend on your previous subject or given five sentences. If the five sentences is in a fixed topics, nirdishto topics er upor jodi hoy tale sei onushare ami will othoba shall er pore sei dhoroner verb ami shekhane byabohar korbo. Another sentence I have wrote, if you called me, then other part will be B2 or had plus B3. তাহলে ইতুক্ত অংশটি যদি past tense হয়, look here, ইতুক্ত অংশটি যদি past tense হয়, তাহলে পরের অংশটি যেটি হবে had plus be, অর্থাৎ past perfect tense structure হবে. So here we have to choose the word, if you called me, I had called you. Okay, so here I bring had plus B3. আমি এখানে কি নিয়ে আসলাম, had নিয়ে আসলাম এবং ভার্বটাকে past participle দিলাম. তাহলে মাথায় রাখতে হবে যে not only if, এখানে had ও থাকতে পারে, providing that ও থাকতে পারে, provided that ও থাকতে পারে. তাহলে providing that, provided that, had অথবা if যুক্ত অংশটি যদি past tense হয়, তাহলে পরের অংশটি হবে had plus B3. Or sorry, পরের অংশটি হবে would have, should have plus
would, should, could, might, plus your. Sorry, there is a correction. If you caught me, এই যে এই অংশটি past tense আছে তাহলে পরের অংশটি হবে would, should, might, এর পরে verb এর present form. So then what will you do? We write, if you called me, I would call you. Okay. If you called me, I would call you. তাহলে এখানে আমরা কি নিয়ে আসলাম? Would plus present form of the verb. Another sentence there, if you had called me, have had called. So other part will be would, should, could, or might have last meeting. তাহলে পরের অংশটি কি হবে? Would, should, could, might have plus দ্বিতীয় রূপ. কখন? যখন ইপযুক্ত অংশটা হ্যাড প্লাস ভি3 থাকে. তাহলে ইপযুক্ত অংশটি যদি হ্যাড প্লাস ভি3 থাকে অর্থাৎ হ্যাড এর পরে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে পরের অংশে আমরা কি করব? সাবজেক্টের পরে উড, শুড, কুড, মাইটের যে কোনো একটি নিয়ে আসবো, তারপরে হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবো. তাহলে এখানে যদি আমি এই অংশটিকে কমপ্লিট করতে চাই, ইফ ইউ হ্যাড কল্ড মি, তাহলে আমরা কি দেখতে পারবো? আমি আগে এই কথাটা বারবার বলছি, আমি আমার প্রিভিয়াস ক্লাসে এই বিষয়টি মেনশন করছি যে যদি কম্পিটিটিভ সেন্টেন্স ফিক্সড কোনো টপিকসের উপর হয় তাহলে সেই টপিকস রিলেটেড শব্দ আমাকে নিয়ে আসতে হবে, আর যদি ফিক্সড কোনো টপিকস রিলেটেড না হয় তাহলে আমি যে কোনো শব্দই. এখানে সাপোজ যে এই প্রত্যেকটা বাক্য ভিন্ন ভিন্ন টপিকস, তাহলে আমি এখানে লিখলাম ইফ ইউ হ্যাড কল্ড মি আই উড হ্যাভ কল্ড ইউ. ওকে, যদি তুমি আমাকে কল দিতে তো আমিও তোমাকে কল দিতাম. ওকে, অ্যানাদার সেন্টেন্স আই হ্যাড রোট, আই ক্যান হেল্প ইউ ইফ, আই ক্যান হেল্প ইউ ইফ. লুক, দ্যাট দ্য গিভেন সেন্টেন্স আই ক্যান হেল্প ইউ, দ্যাট ইজ কল জিরো কন্ডিশনাল যেটিকে আমরা বলি. তো এই ইপযুক্ত ইপটা এখানে খেয়াল করো, এই যে এখানে ইপ যে শব্দটি আমরা ব্যবহার করলাম, এই শব্দটি শুরুতেও থাকতে পারে আবার মাঝখানে, যদি ইফ এখানে শুরুতে থাকে তাহলে অবশ্যই এই জায়গাগুলোতে কমা ব্যবহার করতে হবে এবং সেটা দেওয়া থাকবে পরীক্ষায়, আর যদি সেটি মাঝখানে দেওয়া থাকে তাহলে তার কমা দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আমরা পরের অংশটুকু কমপ্লিট করবো. তারপর ইফ আই ক্যান হেল্প ইউ, এখানে যেহেতু ক্যানটা প্রেজেন্টে আছে তাহলে আমরা পরেরটাকেও প্রেজেন্ট লিখবো, যেহেতু ক্যান আছে আমি পরেরটাকে প্রেজেন্ট লিখবো যে আই আই ক্যান হেল্প ইউ ইফ ইউ কল, ইফ ইউ. তাহলে আমরা খেয়াল করবো যে ইপের পূর্বে বা ইপযুক্ত অংশটি যদি ক্যান আগে থেকে দেওয়া থাকে তাহলে আমরা পরের অংশটা প্রেজেন্টেই করবো, তখন আর ফিউচার হবে না. প্রেজেন্ট থাকলে যেমন ফিউচার হবে, কিন্তু প্রেজেন্ট ক্যানযুক্ত প্রেজেন্ট যদি দেওয়া থাকে পসিবিলিটি বোঝানো, যে বাক্যগুলোর দ্বারা সাধারণত পসিবিলিটি বোঝায়, সম্ভাব্যতা বোঝায়, এই ধরনের বাক্য যদি দেওয়া থাকে ইপযুক্ত অংশে তাহলে পরের অংশটা প্রেজেন্টেই হবে, তখন আর সেটাকে ফিউচার করার দরকার নেই. তাহলে সেই দিক থেকে আমরা এখানে পরের অংশটাকে অর্থাৎ সেটা ভিওয়ানও হতে পারে, ভার্বের শেষে এস বাই এসও হতে পারে সাবজেক্ট অনুসারে, কিন্তু পরের অংশটা তখন প্রেজেন্ট ফর্মই হবে. ক্লিয়ার বিষয়টি? এরপরে আসো পঞ্চম নাম্বার সেন্টেন্সে যেটা আমি লিখছি, যে নো সুনার হ্যাড উই রিচড দেয়ার, নো সুনার হ্যাড উই রিচড দেয়ার, লুক, নো সুনার হ্যাড যুক্ত বাক্যগুলোকে কিভাবে আমরা নোসুনার যুক্ত বাক্যকে কিভাবে আমরা কমপ্লিট করব, নোসুনার হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস পিটি প্লাস অবজেক্ট দেন প্লাস সাবজেক্ট প্লাস ভিটি স্পেশালি had plus subject plus v3 plus object plus before
प्लस सब्जेक्ट प्लस वीपी 30 हैव प्लस सब्जेक्ट प्लस वीपी प्लस ऑब्जेक्ट प्लस 12 प्लस सब्जेक्ट प्लस वीपी पहले इतनी ख्याल करो ये नो सुनर है स्कार्सली है हार्डली है ये ये शब्दों की ये शब्दों को माने ये ये যদি আমরা কনজাংশনাল ওয়ার্ড গুলো এই বাক্যের শুরুর যে অংশটি যেভাবে থাকুক না কেন এই নো সুনার হ্যাডের ভার্বটা খেয়াল করো সাবজেক্টে ভার্বটা পাস পার্টিসিপল এখানে ভার্বটা পাস পার্টিসিপল এখানে ভার্বটা এবং এই জায়গাগুলোতে দেন বিফোর হ্যাভ এরপর পরের অংশটি খেয়াল করো সাবজেক্টে পরে সবগুলোই হবে পাস্ট টেন্স কোনটা হবে সেটা নো সুনার হ্যাডের ক্ষেত্রে হবে স্কার্সলি হ্যাডের ক্ষেত্রে হবে হার্ডলি হ্যাডের ক্ষেত্রে হবে তো এই নোসুলার হ্যাড স্পেশালি হ্যাড হার্ডলি হ্যাড এই পরের অংশগুলো সবসময় আমরা কি করব সাবজেক্টের পরে পাস্ট টেন্স বুঝায় এমন শব্দ আমরা বসাবো বা ভার্বটা অবশ্যই পাস্ট ফর্ম হবে তাহলে নোসুলার হ্যাড উই রিচড देयर দেন টিকে ওকে সো আমি এর আগেও বলছিলাম যে আমরা যখন কমপ্লিটিং সেন্টেন্স করব তখন অবশ্যই এমন শব্দ চুজ করব যে শব্দের বানান আমি জানি যদি সেটি আমার উপর ডিপেন্ড করে অর্থাৎ এমন হয় যে ফিক্সড কোনো ঘটনা না আমি যে কোনো শব্দই সেখানে ব্যবহার করতে পারবো সেক্ষেত্রে আমি ইতিবাচক শব্দ ব্যবহার করবো পাশাপাশি এমন শব্দ চুজ করবো যে শব্দের বানান আমি পারি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না তাহলে মোটামুটি আমরা নোসুনার হ্যাড এই এর অংশ মানে স্ট্রাকচার গুলো জানলাম যে নোসুনার হ্যাড হার্ডলি হ্যাড এবং স্কার্সলি হ্যাড এর পরের অংশে অবশ্যই ভার্ব গুলো কোন টেন্সে হবে পাস্ট টেন্সে হবে ওকে সো নাও I wrote here another sentence. Sentence ki khyal karo. He is both and. So, ekhane aapni jodi structure paper ko dekhi, the subject plus verb plus noun adjective pronoun plus and plus noun adjective pronoun othoba subject plus verb plus both plus noun adjective pronoun plus and plus noun adjective pronoun এখানে লক্ষ্য করো এখানে আমি দুইটি স্ট্রাকচার লিখেছি সাবজেক্টের পরে ভার্ব তারপরে নাউন অ্যাডজেক্টিভ অথবা প্রোনাউন এন্ড আবার নাউন অ্যাডজেক্টিভ অথবা প্রোনাউন অর্থাৎ এন্ড যুক্ত অংশে যদি এমন হয় যে সাবজেক্ট প্লাস ভার্ব তারপর নাউন তারপর এন্ড দিয়ে গ্যাপ দিয়ে দিছে ওই অংশটুকু আমাদের কমপ্লিট করতে হবে তাহলে মাথায় রাখতে হবে জ্যান্ডের শুরুতে অর্থাৎ জ্যান্ডের পূর্বে যদি নাউন দেওয়া থাকে তাহলে পরের অংশে নাউন নিয়ে আসতে হবে কি নিয়ে আসতে হবে নাউন নিয়ে আসতে হবে তাহলে নাউন থাকলে দুটি নাউন হবে অ্যাডজেক্টিভ থাকলে অ্যান্ডের শুরুতে অ্যাডজেক্টিভ থাকলে পরের অংশ অ্যাডজেক্টিভ হবে অ্যান্ডের শুরুতে প্রোনাউন থাকলে পরের অংশ প্রোনাউন হবে এটি একটি আরেকটি হচ্ছে যদি বোথ অ্যান্ড থাকে যে এখানে সাবজেক্টের পরে ভার্ব তারপরে বোথ লেখা আছে তারপরে ধরো একটা শব্দ দেয়া আছে নাউন ডট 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 দেয়া আছে তাহলে সেখানে সেক্ষেত্রে তোমাকে অ্যান্ড আনতে হবে তারপরে আবার নাউন নিয়ে আসতে হবে বোথের পরে আবার যদি অ্যাডজেক্টিভ দেওয়া থাকে তাহলে অ্যান্ড লিখে তারপরে আবার একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসতে হবে বোথের পরে যদি প্রোনাউন থাকে তাহলে অ্যান্ড লিখে একটা প্রোনাউন নিয়ে আসতে হবে তাহলে আমরা স্ট্রাকচারটা বুঝলাম যে বোথ হোক আর অ্যান্ড হোক এই দুটোর ক্ষেত্রে যদি আমরা বাক্যে এমন দেখি যে অ্যান্ডের পূর্বে শুধু নাউন দিছে তাহলে পরেও নাউন হবে অ্যান্ড এর পূর্বে শুধু অ্যাডজেক্টিভ দেওয়া আছে তাহলে পরেও অ্যাডজেক্টিভ হবে অ্যান্ড এর পূর্বে শুধু প্রোনাউন দেওয়া আছে তাহলে পরেও প্রোনাউন হবে বোথের বেলাও একই রুট বোথের পরে যদি নাউন দেওয়া থাকে তাহলে অ্যান্ড এর পরেও নাউন হবে বোথের পরে যদি অ্যাডজেক্টিভ দেওয়া থাকে অ্যান্ড এর পরেও অ্যাডজেক্টিভ হবে বোথের পরে প্রোনাউন থাকলে অ্যান্ড এর পরেও প্রোনাউন হবে এবং এই রুটটি যে আমরা শুধু কমপ্লিট সেন্টেন্সে দেখবো তা না আমরা যদি সেন্টেন্স কানেক্টরের বেলাও চিন্তা করি ওরা যদি এমন হয় যে ধরো একটা বাক্য দিল যে হি ইজ বোথ অ্যাক্টর হ্যাশ ডান্সার তাহলে তখন আমি সেখানে অ্যান্ড বসাবো তাহলে কানেক্টরেও এই জিনিসটি আমরা করতেছি এখানে কমপ্লিটিং সেন্টেন্স লক্ষ্য করো কিন্তু সেটি কানেক্টরেও আমাদের হেল্প করতেছে সো হি ইজ বোথ অ্যান অ্যাক্টর তাহলে আমরা এখানে কি লিখতে পারি অ্যান এ পি স্যার
ওকে বোথ অ্যাক্টর এন্ড এ টিচার আবার পরেরটা দেখি হি ইজ এ টিচার হি ইজ এ টিচার এন্ড এন্ড এ রাইটার তাহলে খেয়াল করো এন্ড এর পূর্বে এখানে অ্যান অ্যাক্টরটা নাও এন্ড এর পরেও আমি কি লিখলাম আর টিচারটা নাও আবার এন্ড এর পূর্বে এখানে টিচারটা নাও আমি এরপরে এন্ড এর পরেও কি লিখলাম টিচারটা এই রাইটার নাও তাহলে মাথায় রাখতে হবে যে বোথ অ্যান্ড যুক্ত বাক্য অথবা শুধু অ্যান্ড যুক্ত বাক্যের শুরুর অংশে যা হবে অর্থাৎ ওই শব্দটি শুরুতে যা থাকবে পূর্বে থাকবে পরেও সেই একই এবং আরেকটি রুলস আমরা যেটা শিক্ষার্থী বন্ধুরা আমরা যখন সিম্পল কমপ্লেক্স করি তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা সিম্পল বাক্যকে কম্পাউন্ড বিশেষ করে বোথ অ্যান্ড যুক্ত সিম্পল বাক্যকে কম্পাউন্ড করতে গেলে আমরা নট অনলি বাট অলসো নিয়ে আসি কি নিয়ে আসি এটার স্ট্রাকচারটা এমন হবে সাবজেক্ট ভার্ব প্লাস নট অনলি প্লাস নাউন অ্যাডজেক্টিভ প্রোনাউন প্লাস বাট অলসো প্লাস নাউন অ্যাডজেক্টিভ প্রোনাউন তাহলে যদি আমরা হি ইজ নট অনলি পায়াস তাহলে আমরা এখানে কি লিখবো বাট অলসো পরেও একই হবে নট অনলি পূর্বে নট অনলি পরে যে ফর্মের যে পার্টস অফ স্পিচ থাকবে বাট অলসোর পরেও সেই একই পার্টস তাহলে আমরা এখানে কি লিখবো হি ইজ নট অনলি পায়াস বাট অলসো অনেস্ট বাট অলসো অনেস্ট তাহলে এটাও অ্যাডজেক্টিভ এটাও অ্যাডজেক্টিভ হয়ে গেল তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো যে আমরা যে বিষয়টি জানলাম যে অ্যান্ডের পূর্বে কি হবে সেটি জানলাম বোথ অ্যান্ডের পূর্বে পরে কি হবে জানলাম নট অনলি বাট অলসো এই একই রুলস নট অনলি মানে যখন এই বোথ যুক্ত অংশটি যদি সিম্পল থাকে কম্পাউন্ড হয় নট অনলি বাট অলসো তো সেটিও আমরা এখন জানলাম এরপরে আসো আরো কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার রয়েছে সেটি একটু আমরা জানবো While I was walking in the field. Yeah. অথবা এরকমও থাকতে পারে while walking in the field. তাহলে হয় যুক্ত বাক্যটি কয়ভাবে থাকতে পারে হোয়াইল এরপরে সাবজেক্টের পরে ওয়াজ ওয়াকিং আর এখানে হোয়াইলের পরে সরাসরি ভার্বের সাথে আইন তো হোয়াইল আই ওয়াজ ওয়াকিং আর হোয়াইল ওয়াকিং তো হোয়াইলের পরে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে অথবা এরকম হোয়াইলের পরে সাবজেক্টের পরে পাস্ট কন্টিনিউয়াস থাকে পরের অংশে ভার্বটা সাবজেক্টের পরে পাস্ট ফর্ম কি ফর্ম হবে পরের অংশে ভার্বটা সাবজেক্টের পরে কি ফর্ম হবে পরের অংশে ভার্বটা সাবজেক্টের পরে পাস্ট ফর্ম হবে তাহলে আমরা এটা এইভাবে লিখব হোয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য ফিল্ড আই স আ বার্ড হোয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য ফিল্ড আই স আ বার্ড তাহলে এখানে আমরা লিখব আই স আ বার্ড তাহলে হোয়াইল যুক্ত বাক্যের পরের অংশটি অবশ্যই কি হবে হয়যুক্ত বাক্যের পরের অংশটি অবশ্যই পাস্ট ফর্ম হবে ক্লিয়ার এখন দেখো যদি এমন হয় দা ডক্টর for the session that
doctor come after the patient died. So before and after. Before and after. So before এবং after এর ক্ষেত্রে যদি আমরা একটু সূত্রটা খেয়াল করি, before মানে কি? Before মানে পূর্বে, আর after মানে কি? After মানে পরে। So before এর সূত্রটি হচ্ছে যে before এর পূর্বে যদি gap দেওয়া থাকে, ধরো এমন যদি হয় যে ওরা before এর পরের অংশে, ধরো এই অংশে তারা ডট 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 দিচ্ছে, তাহলে before এর পূর্বে খেয়াল করবা যদি এখানে এরকম had plus v3 যুক্ত বাক্য থাকে। সাপোজ লেখা আছে দা ডক্টর হ্যাড কাম, লেখা আছে যদি বিপরের পূর্বে দা ডক্টর হ্যাড কাম লেখা থাকে, তাহলে মনে রাখতে হবে যে আমরা বিপরের পরে পাস্ট ফর্ম করব, দ্যাট ইজ দা প্যাশেন্ট ডাইড। ওকে, আবার যদি আফটারের পরে ওরা আফটার পর্যন্ত এই অংশটুকু ধরো দিল না, আফটারের পরে লেখা আছে হ্যাড ডাইড, তাহলে তখন আমরা এই অংশে কি করব, এই যেহেতু আপনাদের পরে হ্যাড প্লাস ভিত্রি আছে, তখন আমরা এই অংশে যে শব্দই নিয়ে আসি না কোন অর্থের সাথে মিল রেখে অবশ্যই এই অংশটা তখন পাস করব। দা ডক্টর কেম আফটার দা প্যাশেন্ট হ্যাড ডাইড। তাহলে লক্ষ্য করো বিফোর এবং আফটার, এই বিফোর আফটার যদি বাক্যের মাঝখানে আমরা সাধারণ মানে বসতে দেখি, সেক্ষেত্রে বিফোর যুক্ত বাক্যের শুরুর অংশ যদি বা বিফোরের পূর্বে যদি হ্যাড প্লাস পারফেক্ট যুক্ত শব্দ থাকে বা পাস্ট পার্টিসিপল শব্দ থাকে, তাহলে পরের অংশটা হবে পাস্ট ফর্ম। আবার আপনাদের পরে যদি হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে আপনাদের পূর্বে হবে কি? পাস্ট ফর্ম। ঠিক একই জিনিস আবার যদি এমন হয় বিফোর গোয়িং দেয়ার ড্যাশ, অথবা আফটার ফিনিশিং, আফটার ফিনিশিং দা ওয়ার্ড ড্যাশ, তাহলে বিফোর, এখন দেখো এই বিফোর আফটার মাঝখানে থাকলে একরকম রুলস হচ্ছে, আবার বিফোর আফটার যদি বাক্যের শুরুতে থাকে তাহলে আরেক ভাবে হচ্ছে। বিফোর গোয়িং দেয়ার সেখানে যাওয়ার পূর্বে, তাহলে আই উইল ইনফর্ম ইউ, আমি তোমাকে জানাতে পারি, তাহলে আমরা এই বিফোর এর পরের অংশটাকে উইল লিখতে পারি, মানে সাবজেক্টের পরে উইল অথবা শ্যাল হতে পারে অথবা প্রেজেন্টও লিখতে পারি। যে বিফোর গোয়িং দেয়ার আই কল ইউ অথবা আই উইল কল ইউ, তাহলে পার্থক্যটা খেয়াল করো, বিফোর যুক্ত বাক্যটা আমরা দুইভাবে বাক্য পেতে পারি, বিফোর বাক্যের শুরুতে ভার্বের সাথে আই যুক্ত হয়ে যদি বসে সেক্ষেত্রে একরকম ভাবে আমরা করবো, সেক্ষেত্রে পরের অংশটা প্রেজেন্ট অথবা ফিউচার করবো, আর বিফোর যদি বাক্যের মাঝখানে বসে অথবা আফটার যদি বাক্যের মাঝখানে বসে সেক্ষেত্রে আমার হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল যে অংশে আছে তার পূর্ব পরবর্তী, যেমন এমন যদি হয় যে দ্য ডক্টর কেম আফটার, দ্য ডক্টর কেম আফটার তারপরের অংশ গ্যাপ দিল, তাহলে তখন আমরা পরের অংশে পাস্ট পারফেক্ট করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোটামুটি কম্পিটিং সেন্টেন্সের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্ট্রাকচার আমরা জানলাম, এই স্ট্রাকচারগুলো শুধুমাত্র কম্পিটিং সেন্টেন্সের কাজে লাগবে এমন না, সেটি আমরা আরও বিভিন্ন ক্ষেত্রে এই বিশেষ করে রাইট ফর্ম ভার্ব সেন্টেন্স কানেক্টর এগুলো ত্যাগ কোশ্চেন এগুলোতেও আমরা এগুলো ব্যবহার করতে পারবো, এগুলোর স্ট্রাকচারগুলো আমাদেরকে হেল্প করবে গঠনগুলো। তো আশা করি তোমরা আমার এই আজকের এই সেশনটি উপভোগ করেছো। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ক্লাস, আই উইশ ইউ অল এনজয়েড মাই ক্লাস, আই হোপ ইউ শেয়ার মাই ক্লাস টু আদার্স অ্যান্ড গিভ ভ্যালুয়েবল ফিডব্যাক, অ্যান্ড আই উইশ ইন মাই নেক্সট ক্লাস আই উইল কাম here to teach you another topics. Till then, be safe and sound.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।